Hi guys, I'm Gaming Kamol. Apnar dekhen Gaming Kamol YouTube channel. Help me channel tar ekjoner shahajjo shohojogita channel Gaming Kamol YouTube channel. Puro video jure anondo dite ami apnader sathe thakbo Gaming Kamol. Hey bondhura, apnara shobai toiri to ekta mojar video niye chole aschi ami Gaming Kamol. Protidiner motoi ekta mojadar game show niye ami chole aschi apnader samne ebong anondo dewar jonno chole aschi ami Gaming Kamol. Apnara shobai bujhtei parchen Gaming Kamol hocche ekta gola barud jeta bishporon. Karon ekhane thake protidini mojar mojar interesting video ebong channel er promotion to achei. Sutoran apni jodi protidin mojar mojar video dekhte chan ebong apni apnar channel ke grow korte chan tahole obosshoi ei channel er sathe jure thakun. Apnara dekhchen Gaming Kamol YouTube channel help me channel tar ekjoner shahajjo shohojogita channel Gaming Kamol YouTube channel. Ami sathe royechi Gaming Kamol shob shomoy apnader jonno. Ar kotha na bariye shuru kore dicchi ajker shei mojadar interesting video. Dekho already ekta enemy lal jama gai diye pore chole aise amar dekhe puro dorideche kintu bondhura ekta kotha bole rakhchi ajker puro game ta chilo network er problem 99 plus beshi chilo ebong phone e lag chilo onek dhoroner mane onek ekta difficult gameplay chilo ajker game ta khubi ekta kothin gameplay chilo tar poro ami jitte perechilam sutoran bondhura bujhte parchen ajker video ta koto ta moja hote choleche tai ekta muhurto miss na kore video ta shompurno dekhun. Dekhen bondhura ekta enemy ke kill kore diyechhilam kintu aro ekta enemy shekhane chilo shetake kaaj kore diyechhilam kintu network problem er karone ar enemy ta ke ami marte paralam na tai nije ektu dhor diye bachar chesta korlam tai ekhan theke chole aschi onekta dur ebong ekhan theke aro kichu loot nite hobe karon amar kache temon kichui nei bujhte parchen ja ja niyechhilam shetai mone chilo fact mone koron je ping problem er karone kichu othe nai ba kichui nai dhoroner khoti hoyeche mane khelteyi parini khubi khubi difficult chilo to bondhura ami boraborer motoi neme eshechhilam biman shoktite ebong shekhane giye duita kilo korechi apnara shobai dekhechen ebong ekhan theke আশেপাশ থেকে ঘুরে ঘুরে কিছু লুট নেয়ার চেষ্টা করলাম কিন্তু আমি যা যা পেয়েছি সেটা আমার জন্য মানে পারফেক্ট নয় আমাকে আরো কিছু পেতে হবে আরো কিছু কিছু দরকার কারণ আমার কাছে গ্লুয়াল ছিল না একটাও ওই পাশ থেকে দেখছি এরি মধ্যে এনিমিরা গুলি করেছে এবং আমার কাছে সিগন্যালও চলে এসেছে সুতরাং আমাকে একটা মুহূর্ত মিস করা যাবে না ওইখানে দ্রুত গতিতে এগিয়ে যেতে হবে কিন্তু একটা প্রবলেম তো আমার থেকেই গেল যে পিং প্রবলেম যেটা দাঁড়িয়ে থাকার সমস্যা যাই হোক গেম খেলতে সেইগুলো কথা বললে কোনো কথাই না এগুলো সবার ফোনেই থাকে বা সবারই হয় ছোটখাটো যারা নর্মাল ফোন দিয়ে গেম খেলে আমার মতো আর কি তাদের প্রত্যেকের ফোনে এরকম সমস্যা ঘটে সেটা আমি বুঝতে পারি এবং আমি বুঝি মেইন কথা হচ্ছে ভিডিও যখনই রেকর্ডে চালু করি তখনই মেইন সমস্যাটা এসে দাঁড়ায় তুই আমরা একটা এনিমি এর মধ্যে দেখতে পেয়েছি জানি না দেখি কি হয় বা সামনে কাছে গিয়ে দেখি ব্যাপারটা কি দাঁড়ায় ওই এনিমিটা আমাকে এখনও দেখে নাই আমার মনে হচ্ছে আমার কাছে যে গানটা আছে এই গানটা তো বেশি ড্যামেজ দেয় না দেখছি অনেক দূরে চলে গেছে ওই বেড়ার ওই পাশে চলে গেছে বেড়ার ওই পাশে মনে হয় আরও এনিমি আছে আমি ওই বেড়ার ওই পাশটা গিয়ে দেখি না ওরে ভাই রে ও তো ছেপ নিচ্ছে ওখানে হ্যাঁ ওখানে ও নিজে লুকিয়েছিল ও আমাকে মারতে এসেছিল এখান থেকে আরে এই মুহূর্তে আমার নেটওয়ার্ক প্রবলেম শুরু হয়ে গেছে এবং আমার গুলি ঠিক মতো লাগতে ছিল না উপরে দেখেন 99 প্লাস হয়েছিল ও রে রে ভাই একটা গুলি লাগিয়ে খেয়ে এবং ওর নিজে ড্যামেজ হয়ে এবং নক হয়ে গেছে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে কারণ আজকের ম্যাচটা খেলতে কতটা কষ্ট হয়েছে এটা বুঝতেই পারছেন প্রতিবার গুলি করি একটা গুলি গায়ে লাগে না এবং আমি কিভাবে যে বেঁচেছিলাম সেটা আমি নিজেই জানি না আসলে একটা ফেভার লাক ফেভার করেছিল নাইলে এইভাবে বেঁচে থাকাও সম্ভব নয় খুবই একটা মারাত্মক মানে ছিল ভিডিও গেমটা ছিল আপনি যদি পরের কিলটা দেখেন পরের কিলটা দেখলেই বুঝতে পারবেন আসলে কতটা কষ্ট করে গেমটা খেলেছিলাম কথা কি যখনই আমি এনিমিদেরকে গুলি করতে যাই তখনই আমার 99 প্লাস বা নেটওয়ার্কের প্রবলেম বা যে কোনো ধরনের ল্যাগ সমস্যা যাই হোক যখন গেমের মধ্যে নেমে পড়েছি তখন পুরো ম্যাচটা শেষ করে তারপরে উঠতে হবে আর এবং আমাকে জিততে হবে এটা হচ্ছে আমার টার্গেট কারণ গেমিং কমল নামলে সেখানে জিততে ছাড়া ঠকে আসে না মানে বেশিরভাগই মারা যায় না আর কি দুই একবার তো মই দিয়েছি এটা তো বুঝতে পারতেছেন তো বন্ধুরা আমরা এবারে আমরা এখান থেকে দৌড়ে আসছি কিছু পাই নাই ঘরের মধ্যে দিকে একটা মেডিকেট আছে আমার লাইফটাও কিছু কম আছে তাই মেডিকেটটাকে নিয়ে আমাকে নিজেকে পেঁচাতে হবে বা নিজের লাইফটাকে বাড়াতে হবে এবার সামনের দিকে যাই আর আমার প্রতিটা মুহূর্তে বাই বাই যা ছিল দেখেন লাভ দিলে চলে না এরকম বিভিন্ন সমস্যা ছিল আমি একটু একটু কাইটে কাইটে দিচ্ছি কিন্তু কিছু করার ছিল না সামনে আরও একটা এনিমি চলে আসছে আর এনিমি চলে আসছে তো বুঝে নি ভাই ল্যাগ শুরু হয়ে যায় প্রচণ্ডভাবে কিন্তু এনিমিটা আমার চিহ্নে ভালো ছিল গেমিং গুলো চলে আসছে এজন্য গুলি করতে সাহস পাচ্ছিল না তাই আমি নিজেই গুলি করে দিয়ে ওটাকে মেরে দিলাম এবং তোমার কাছে দেখি তো চান্দু কী কী আছে আর দুধু তোমার দ্বারা কী কী আছে দাদা তোমার দ্বারা আছে সব নিয়ে নিলাম আমি তোমাকে মেরে তো লুট করাটাই আমার প্ল্যান ছিল আর এবার একটু ঘরের মধ্যে গিয়ে দেখি আরও কিছু পাওয়া যায় কিনা হেলমেট টেলমেট যা কিছু আছে আরও কিছু দরকার আমার আসলে তেমন কিছুই পাচ্ছিলাম না আমার ব্যাগ পুরোটাই তেমন একটা মানে পুরোটাই খালি মানে তেমন কিছুই ছিল না সামনে রয়েছে আরও নেবি বন্ধুরা আপনি যদি নেক্সট কিলটা খেয়াল করে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কতটা কষ্ট করে আমি গেমটা খেলেছিলাম এবং কতটা মজার হয়েছিল সুতরাং একটা মুহূর্তও মিস করবে না বন্ধুরা দেখেন আমি মেডিকেটটা পেঁচানোর জন্য একটু
শুয়ে নিয়েছিলাম এবং উঠেই আবার দৌড় শুরু করলাম। দেখি ফাঁক আমার সামনে আরও একটা এনিমি দেখতে পেলাম এবং এনিমিটা খুবই ভয়ানক ছিল ভাই বন্ধুরা। কয়েকটা গুলি করেছিলাম কিন্তু গায়ে লাগছিল না, কোনো ড্যামেজই ছিল না। এটা হচ্ছে না কি নেটওয়ার্ক প্রবলেম, তাই শর্টগান একটা হাতে নিয়ে ঢিসিম ঢিসিম, মানে ওই শর্টগানটা আমার ছিল কিন্তু ডাবল ড্যামেজের, মানে একটা স্কিন ছিল ওই শর্টগানটার, আর সেই শর্টগানটা কাজে লাগিয়ে দিয়েছিলাম এবং এটাকেও কিল করে দিয়ে চলে এসেছি। সামনে রয়েছে ফাঁকা মাঠ, আর এই ফাঁকা মাঠের মধ্যে থেকে দৌড়তে হবে, প্রচণ্ড ঝড়ের গতিতে দৌড়তে হবে, কারণ এই মুহূর্তে যদি কোনো এনিমি আমাকে দেখে ফেলে এবং আমার নেটওয়ার্ক প্রবলেম যদি থাকে তাহলে তো আমাকে খুব তাড়াতাড়ি মেরে দিবে এবং একটা হেডশট মারলেই আমি নক হয়ে পড়ে যাবো এবং আমাকে বাঁচানোর জন্য কেউ থাকবে না। সামনে আরও একটা এনিমি, এই এনিমিটাকে মারি কিভাবে বন্ধুরা দেখেন বন্ধুরা। কয়েকটা গুলি করেছিলাম নেটওয়ার্ক প্রবলেমের কারণে, ঠিক মতো আমার গুলিগুলো লাগতে ছিল না, না কি হয়েছিল আমি বুঝতে পারি না, ঠিক মতো লাগছিল না, হঠাৎ করে এসে দুই একটা গুলি লেগে গিয়ে সে মারা পড়লো। বন্ধুরা এই ভিডিওটার জন্য বা এই কিলটা করার জন্য অবশ্যই ভিডিওতে লাইক হয়ে যাক একটা। বন্ধুরা আপনার কাছে যদি ভিডিওটি ভালো লাগে থাকলে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন আপনি কেমন ধরনের গেম প্লে পছন্দ করেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আপনার চ্যানেলের সাপোর্টের দরকার হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বন্ধুরা আমি রয়েছি গেমিং কমল হেল্পি চ্যানেল, তার কারণে সাহায্য সহযোগিতা চ্যানেল গেমিং কমল ইউটিউব চ্যানেল। সামনে দেখা যাচ্ছে আরও একটা গুলির আওয়াজ বা সিগনাল, সেখান থেকে গুলি আসছে। ও ভাই রে আমার দেখে গুলি করছে রে ভাই, এখানে তোরে ভাই বড় কুমড়া আছে, কুমড়া দিয়ে আমার গুলি করতেছে, মারতেছে রে ভাই নিচে, সে কোনো রকম নিচে একটু যাই নিজেকে ব্যাক আপ দেয় ভাই রে, এখানে কী সমস্যা রে ভাই, ভীষণ সমস্যা, মানে আমার ফোনটা ল্যাগ করতেছিল পিছন দিয়ে, এতগুলো গুলি ঘুম আসতেছিল তখন আমার অনেক প্রবলেম হয়ে গেছিলো। কিন্তু সামনে কিন্তু আরও একটা এনিমি আছে, আমার লাইফটাকে একটু বাড়াইনি, নাইলে তো কাম শেষ, উড়ে বাইরে জোনের মধ্যে পড়ে গেছি, জোন থেকে আগে বেরোই দিয়ে বেরিয়েছে আসল ঘটনা, কারণ জোন থেকে না বেরোলে আমার লাইফ যতটুকু আছে ততটুকু দেখে শেষ হয়ে যাবে। এর জন্য ওই সামনে জোন চলে আসছে পেরারে চা, আরে বাবারে দড়িতে ধরতে হতে পারতেছি না, আমি ক্যারেক্টার কোনো কিছু যোগ করিনি, এই জন্য হচ্ছে মেইন সমস্যা, কারণ আমার কাছে গোল্ড কয়েন ছিল না রে ভাই। এবার চলে আসছি জোনের বাইরে, এবার আমার লাইফটাকে একটু পেছিয়ে নিয়েছি, সব ওকে করতে হবে এবং সামনে এনিমিদের ক্ষেত্রে থাকলেও সেখানেও মারতে হবে এবং সব বাইককে কিল করে দিয়ে জিততে হবে। বন্ধুরা আপনারা একটা মুহূর্ত করবেন না, অবশ্যই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে আপনাদের কাছে, অবশ্যই আজকের ভিডিওটা ভালো লাগছে। বন্ধুরা সামনে আরও এনিমি আছে কিন্তু সেই এনিমিগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর, কারণ ভিডিওর শেষের দিকে বা গেমের শেষের দিকে যে এনিমিগুলি থাকে সেগুলো খুবই ভয়ানক এবং শেষের কিলটা যে আরও কত ভয়ানক হয়েছিল সেটা অবশ্যই খেয়াল করবেন। বন্ধুরা আপনারা দেখছেন ফ্রি ফায়ার গেম শো এবং খুবই একটা মজাদার গেম শো, গেমিং কমল ইউটিউব চ্যানেল থেকে ফ্রি ফায়ার গেম শো চলছে, আমি গেমিং কমল আপনাদের সাথে সঙ্গ দিচ্ছি। সামনে আরও একটা এনিমি, ওরে বাইরে ওরা আমার দেখিয়ে গুলি করা শুরু করছে, আর এখনই আমার নেটওয়ার্ক প্রবলেম শুরু হয়ে গেছে রে ভাই, দেখেন গুলি করি কিন্তু গায়ে লাগে না, ওরে বাইরে গুলি করি আবার গায়ে লাগে না, কিন্তু লাগতে লাগতে একটা লাইক গিয়েছে, আর একটা লাইক গিয়েছে নকই ভরিয়ে গেছে, এইবারে দুধু তোমারে তো মাইরা দিচ্ছি রে বন্ধু। তো বন্ধুরা বুঝতে পারছেন এই ভিডিওটা কেমন হচ্ছে বা কতটা মজার হচ্ছে। বন্ধুরা এই ধরনের ভিডিও এর আগে আপনি কখনো দেখেন না, কারণ প্রত্যেকটা ভিডিও আমার প্রত্যেকটা ভিডিও একই রকমের একই স্টাইলের হচ্ছে, দেখেন প্রতিটা মজার ভিডিও হচ্ছে, আপনারা একটা মুহূর্ত মিস করবেন না। সামনে কিন্তু আরও এনিমি রয়েছে, ওই যে গুলির আওয়াজ, কিন্তু এই মুহূর্তে আমার যে অবস্থা কি দেখেন বন্ধুরা, পুরোপুরি বাইজার হয়েছে, এর মধ্যে থেকে কেমনে যেতে চাইব, এইখানে একটা ট্রিক্স অবলম্বন করতে পারে, এই ট্রিক্সগুলো আপনি দেখলে আপনিও শিখতে পারবেন এবং আপনিও জিততে পারবেন। সামনে কিন্তু একটা এনিমি ছিল, আমাকে কয়েকটা গুলি করতে ছিল, আর আমি কী করবো আমি তো কোনো কিছু বুঝতে পারছিলাম না, একদিকে কিল করি একদিকে গুলি ছুরি আরেকদিকে গুলি যায়, কিচ্ছু বোঝার ছিল না, কিন্তু ওই এনিমিটা ছিল খুবই ভয়ানক এবং খুবই শক্তিশালী, ওটাকে ওটার হাত থেকে আমাকে বাঁচার কোনো প্ল্যান ছিল না, কিন্তু ও হঠাৎ করে বুঝে গেছে গেমিং কমল সামনে, এর জন্য ও নিজের প্রাণ বাঁচানোর জন্য দৌড় শুরু করে, আর আমি এই সুযোগটাই নিয়ে থাকি, কারণ আয় হায় রে কেটা শুনি ওর না, ও এনিমি তো খুবই ভয়ানক এনিমি, শুয়ে পড়ছিল রে ভাই, কী ঘটলো ব্যাপারটা, শুয়ে পড়ছিল ও আমার দেখে ভাবে শুয়ে পড়ছে না কেরম কী করছে রে ভাই, ওই শুয়ে আমার গুলি করা শুরু করছে রে ভাই, দেখছেন কি ভেজাল, মানে কি বুদ্ধিমান রে প্লেয়ার, আমার যদি নেটওয়ার্কে সমস্যা না থাকে তাহলে তোমার হাত দিয়ে পিটিয়ে মারতাম, আসলে তুমি যে জানতু মানে আমার সাথে যেটা শুরু করিলা যে খেলাটা দেখাইলা সেটা আসলে সত্যি ভয়ানক ছিল। বন্ধুরা এই ধরনের খেলা বা এই ধরনের ট্রিক্স বা এই ধরনের বুদ্ধি বা সিস্টেম আপনারা আগে দেখছেন কিনা আসলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আরও একটা এনিমি উড়ে বাইরে, এই খেলা তো আমার তো খুব উপকার করছে, ওই খেলাটা যুদ্ধ করছে এবং আমি তো মারে দেবো শেষ করে, দেখছেন বন্ধুরা হা এটাকেও মেরে দিয়েছি, আমরা প্রায় কিন্তু শেষ পর্যায়ে চলে আসছি, আর এই মুহূর্তে কিন্তু আরও ভয়ানক ভয়ানক এনিমি রয়েছে, আর এই ধরনের এনিমি কিন্তু খুবই ভয়ানক হয়ে থাকে। আমরা এবার একটু ব্যাক আপে যেতে হবে, কারণ এখান থেকে একটু ব্যাক আপে না গেলে তো হয় না, ওইখান থেকে এই যে এটা হচ্ছে ফ্যাক্টরি, ফ্যাক্টরির নিচ দিয়া ওই পাশে যাইতে হবে, কারণ এইখানে আরও এনিমি, আর ওই পাশে দেখছেন একটা কুমড়া দেখা যাচ্ছে, মানে হা কইরা হা করে কিন্তু ভোম মারতেছিল, এইবারে কিন্তু আমার কিন্তু খুবই সাবধান, তো ওরে ভাই রে আমার গুলি করে রে ভাই, এই মুহূর্তে আমি কী করবো বুঝতে পারছি
পারতেছি না, আমাকে খুবই ট্যালেন্টের সহিত কাজ করতে হবে। বন্ধুরা, এইবার কিন্তু খুবই মারাত্মক একটা সময়, খুবই মর্যকর ঘটনা। হায় রে, আমার নেটওয়ার্ক প্রবলেম বাইজা গেছে রে ভাই, গুলি ছুটতেছি, কী হইতেছে জানি না রে ভাই, আমি জানি না রে, আমি মরে গেছি না ভাই, চাষি জানি না। ওরে ভাই রে ভাই, চাষি জিততে গেছি ভুইয়া। বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনি আপনার মতামত জানাবেন, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। বাই বাই।